আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা ও নগর কৃষক খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কমেছে ফিডের দাম এবং আজকে 18 জুলাই 2023 সাল রোজ মঙ্গলবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে রেডি ব্রয়লার ও সোনালী মুরগি কেনা বেচা হবে এবং ডিম কেনা বেচা হবে সেই বাজার রেটগুলো জানাবো। তো নিজ নিজ জেলা শহরের বাজারগুলো জেনে নিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আরেকটা কথা হচ্ছে ফিডের দাম কত টাকা কমেছে। অবশ্যই আমরা খাদ্য গোডাউনে যাব, তারপরে নিউ খাদ্য আসলে মানে নতুন খাদ্য আসলে অবশ্যই আমরা ভিডিওগুলো তুলে ধরবো। আজকে ঢাকায় 140 থেকে 45-50 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকা সোনালি এবং 11 টাকা 10 পয়সায় লাল ডিম। গাজীপুর 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি, 11 টাকা 10 টাকা 10 পয়সায় লাল ডিম। চট্টগ্রাম 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 225 টাকায় সোনালি এবং 11 টাকা 10 পয়সায় লাল ডিম। রাজশাহী আজকে 130 থেকে 36 টাকায় ব্রয়লার এবং 200 থেকে 215 টাকা পর্যন্ত সোনালি, 9 টাকা 95 থেকে 10 টাকা পর্যন্ত লাল ডিম কেনা বেচা হচ্ছে। খুলনা আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 130 থেকে 35 টাকা, 210 থেকে 20 টাকা সোনালি, 10 টাকা 90 পয়সায় লাল ডিম। আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি আমাদের ফেসবুক গ্রুপের সাথে যুক্ত না হন অবশ্যই আজকে যুক্ত হয়ে যাবেন। আমরা পোল্ট্রি খামারি ফেসবুক পেজ, আমরা পোল্ট্রি খামারি ফেসবুক গ্রুপ। আপনার খামারের যে কথাগুলো আছে অবশ্যই আমাদের গ্রুপে পোস্ট করবেন। আর হচ্ছে আপনার খামারের এখন কি অবস্থা সেগুলো পোস্ট করবেন। আপনার মুরগির যদি কোনো সমস্যা হয় সেগুলো পোস্ট করবেন। আমরা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সাথে ডাক্তারগণের সাথে যোগাযোগ আছে, অবশ্যই আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করানোর চেষ্টা করব। এবং অনেক জায়গার সাথে আমাদের এই রেটগুলো মিলে না, প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন তাদের সাথে আমাদের রেটগুলো মিলে না। তো আপনারা 2-3 জায়গায় খোঁজ খবর নিয়ে তারপর রেটগুলো মিলিয়ে নেবেন। আমরা আন্তরিক দুঃখিত এবং আমাদেরকে কমেন্ট করতে পারেন অবশ্যই, তাহলে আমরা আপনার এলাকার সঠিক রেটটা আমরা খোঁজ খবর নিয়ে মিলিয়ে দিব। ময়মনসিংহ 130 থেকে 35-40 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি এবং 10 টাকা 10 পয়সায় লাল ডিম। বরিশাল 130 থেকে 40 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকায় সোনালি, 11 টাকা 10 পয়সায় লাল ডিম। নেত্রকোনা 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি এবং 10 টাকা 30 পয়সায় লাল ডিম। সিলেট 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি, 11 টাকা 60 পয়সায় লাল ডিম। রংপুর 130 থেকে 36 টাকায় ব্রয়লার, 220 টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হচ্ছে, 10 টাকা 50 পয়সায় লাল ডিম। বগুড়া 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 130 থেকে 35-40 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকায় সোনালি, 10 টাকা 40 পয়সায় লাল ডিম। টাঙ্গাইল 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি, 9 টাকা 95 থেকে 10 টাকা 5 পয়সায় লাল ডিম। কিশোরগঞ্জ 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি, 10 টাকায় লাল ডিম। নরসিংদী 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় 30 টাকায় সোনালি, 10 টাকা 80 পয়সায় লাল ডিম। সিরাজগঞ্জ 120 থেকে 25 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকায় সোনালি, 10 টাকা 60 পয়সায় লাল ডিম। ফরিদপুর 110 থেকে 20-30 টাকায় ব্রয়লার, কিছু কিছু জায়গায় 3500 কেনা বেচা হচ্ছে, 220 থেকে 25 টাকায় সোনালি এবং 10 টাকা 60 পয়সায় লাল ডিম। কিছু কিছু জায়গায় 70 পয়সাও কেনা বেচা হচ্ছে। পাবনা 130 থেকে 32-35 টাকায় ব্রয়লার, 220 থেকে 25 টাকা সোনালি এবং 10 টাকা 20 পয়সায় লাল ডিম। তো আমাদেরকে অনেকজনে কমেন্ট করেছেন, কালকে অনেক জায়গায় 238, 30, 35, 36 টাকাও ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হয়েছে। তো যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা কমেন্টগুলো ভিডিওর লাস্টে পড়ে শুনিয়ে দেব অবশ্যই। নোয়াখালী 130 থেকে 40-45 টাকায় ব্রয়লার, কিছু জায়গায় 50ও কেনা বেচা হচ্ছে নোয়াখালীতে এবং 210 থেকে 30 টাকা পর্যন্ত নোয়াখালীতে সোনালি কেনা বেচা হচ্ছে এবং 10 টাকা 20 পয়সায় লাল ডিম। ফিরোজপুর 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালি, 10 টাকা 40 থেকে 50 পয়সায় লাল ডিম। যশোর 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকা সোনালি, 11 টাকা 20 পয়সায় লাল ডিম। চুয়াডাঙ্গা 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকা সোনালি, 10 টাকা 90 পয়সায় লাল ডিম। কুমিল্লা 130 থেকে 38 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকা সোনালি, 10 টাকা 30 পয়সায় লাল ডিম। লক্ষ্মীপুর 120 থেকে 30 টাকায় ব্রয়লার,
220 থেকে 30 টাকায় সোনালী, 10 টাকা 90 পয়সায় লাল ডিম। কক্সবাজার 130 থেকে 35 টাকায় ব্রয়লার, 210 থেকে 20 টাকায় সোনালী, 10 টাকা 20 পয়সায় লাল ডিম। এরপরে হচ্ছে সাতক্ষীরা 132 থেকে 42 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে, 210 থেকে 20 টাকায় সোনালী, 10 টাকা 40 পয়সায় লাল ডিম। মাগুরা, কুষ্টিয়া, দিনাজপুর 120 থেকে 30 টাকায় ব্রয়লার, 220 থেকে 30 টাকা সোনালী, 10 টাকা 60 পয়সায় লাল ডিম। এই ছিল সমস্ত বাংলাদেশের আজকের পাইকারি রেট। একটু পরে আমরা বাচ্চার বাজার দর নিয়ে হাজির হব, তো সেই রেট দেখার জন্য আমন্ত্রণ। এবং আমরা যারা আমাদেরকে কমেন্ট করেছেন, আমরা কমেন্টগুলো পড়ে শুনিয়ে দিচ্ছি। এমডি আজিজুল ইসলাম কমেন্ট করেছেন 50 কেজি 3500 টাকা, ধন্যবাদ আপনাকে। এবং ময়মনসিংহ হালুয়াঘাট 138 টাকা। বিল্লাল হোসাইন কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। এমডি মনির উনি কমেন্ট করেছেন বলাই বাচ্চা ফাটানো যাবে না, এখন আমরা বাচ্চা বিক্রি করা বন্ধ রেখেছি। অবশ্যই চাইলে আপনি আমাদের ডিলারদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারেন, আমরা যোগাযোগ করে দিতে পারি। এবং এমডি আরিফুজ্জামান কমেন্ট করেছেন নারিশ ফিড 75 টাকা কেজি, তো ধন্যবাদ আপনাকে। এটা হয়তো খুচরা বা পাইকারি মূল্য যেটা হোক। আরেকজন কমেন্ট করেছেন কোন ফিডের দাম কমেছে, তো আমরা ভিডিও নিয়ে আসব খুব তাড়াতাড়ি। আমাদের গোডাউনে যদি মাল ঢুকে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব। আরেক ভাই কমেন্ট করেছেন গাজীপুর 238 টাকা, সোনালী মনে হয়, ধন্যবাদ আপনাকে। তো আরেক ভাই কমেন্ট করেছেন হালুয়াঘাট কত, তো আপনার লোকেশনটা অবশ্যই বলবেন। উনি বলেছেন ফুলপুর, অবশ্যই আমার মাথা থাকলো আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো। আর চাইলে কমেন্ট করে আজকেও জানাতে পারেন।